তো ভিউয়ার্স কি বুঝলেন, হার্ড ডিস্কটি সাউন্ড কেন করতেছে, এটি যে কারণে করতেছি সেটা আমরা দেখব, সেই জন্য ভিডিওটি তৈরি করা। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখছেন এমসিপি ল্যাব, আমি তাপস আছি আপনাদের সাথে। আজকে আমরা যে কাজটি করবো, এই হার্ড ডিস্কটি কীভাবে সমাধান করতে হয় সেটি নিয়ে আমার আজকে ভিডিও। তো সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিওটি, আশা করি আপনাদের সমাধান হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। সাবস্ক্রাইব করে নিন এমসিপি ল্যাব চ্যানেলটি আর পাশের বেল আইকনটি বাজিয়ে দিন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা প্রথম হার্ড ডিস্কের যে কাজটি করব সেটি হচ্ছে, এখানে যে স্ক্রুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো আমরা খুলে নিব। কারণ এখানে আপনারা যে সমস্যাটা দেখতেছেন সেটি হচ্ছে এটি ম্যাগনেটিক ফল্টের জন্য। তো এখন আমাদের এই স্ক্রুটি খুলে নিব। স্ক্রুটি খুলে নিয়ে এখানে এই বডিটা আমরা উঠা নিব। তারপর আমরা দেখব আসলে প্লেটটির অবস্থাটা কি, এটা আসলে কাজ করার যোগ্য কি যোগ্য না। তো এখানে এই স্ক্রুগুলো ছাড়াও কিন্তু এখানে একটি স্ক্রু আছে। এই স্ক্রুটি যদি না খুলেন তাহলে কিন্তু আপনাদের এই হার্ড ডিস্কটির উপর সাইডটা খুলে আসবে না। আর এগুলো আমরা আগে খুলে নিই। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এখানে যে স্ক্রুগুলো ছিল আমি সবগুলো খুলে নিয়েছি। এখানে একটা স্ক্রু, সেটাও আমি খুলে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমি এখানে সব দিকের যে স্ক্রুগুলো ছিল সেগুলো খুলে নিয়েছি। এখানে একটা ছিল, সেটা খুলে নিয়েছি। এখন আমাদের পালা হচ্ছে এটি খোলার পর আমরা দেখি এটি কী করা যায়। তো এটি খোলার জন্য আমি এটা ওপেনিং টুল ব্যবহার করতেছি। জাস্ট এটির বডির পাশে যেখানে আপনাদের সংযুক্ত করা আছে এখানে জাস্ট একটু প্রেশার দিলেই এটি খুলে চলে আসবে। ঠিক এভাবে খুলে চলে আসবে। এটি হচ্ছে 160 জিবি হার্ড ডিস্ক। তো বন্ধুরা, আমি ঠিক যেভাবে বলেছিলাম ম্যাগনেটিক প্রবলেমটা, এখানে যে লেন্সটি আপনারা দেখতে পাচ্ছেন এটির মাধ্যমে টোটাল ডাটা স্টোরেজ কিন্তু আমাদের এই ড্রামে হচ্ছে। তো এটি হয়েছে কি, এটি এখানে স্টাক হয়ে বসে আছে, কিন্তু এটি একদম নিচে চলে আসার কথা, এটি নিচে চলে আসতে পারতেছে না। এখন আমরা যে কাজটি করব, এটি আলতোভাবে আমরা এখান থেকে সরাইয়া দেব। ঠিক আছে, এভাবে আমরা এটিকে একদম মাথা নিয়ে আসলাম। আমাদের কাজ কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা এই হার্ড ডিস্কটা আবার ফিটিং করব, তারপর পিসিতে কানেক্টিং করে দেখব আমাদের এই হার্ড ডিস্কটি প্রপার কাজ করে কিনা। তো বন্ধুরা, আমাদের ফিটিং করার পালা শেষ, এখন আমাদের চেক করার পালা। তো চলুন আমরা এটাকে চেক করে দেখি। তো বন্ধুরা, হার্ড ডিস্কটি কানেকশন করার পর এখন দেখতে পারতেছেন কোনো ধরনের সাউন্ড করতেছে না। এখন আমরা পিসিতে চেক করবো আসলে পাইছে কিনা। তো বন্ধুরা, আপনারা আশা করি দেখতে পারতেছেন এখানে আমাদের হার্ড ডিস্কটি চলে আসলো। দেখতে পারতেছেন এটা আসলে আমার একটা সফটওয়্যারের হার্ড ডিস্ক, 160 জিবি হার্ড ডিস্ক। এটি খুবই অনেক পুরাতন একটা হার্ড ডিস্ক, কিন্তু এটি রিকভার হয়েছে, আসলে খুব ভালো লাগতেছে। তো দেখি আমার ডাটাগুলো ঠিক মতো আছে কিনা। ওয়াও, নাইস। আমার যে ডাটাগুলো ছিল সবগুলোই আছে, কিন্তু এখানে কোনো কিছু লস্ট হয় নাই। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই এই হার্ড ডিস্কটার সমাধানটা আমি করে ফেলতে পারলাম। তো আসলে সব ধরনের হার্ড ডিস্কে যে এই ধরনের প্রবলেম হবে আর এভাবে সমাধান হবে তা কিন্তু না। এক ধরনের হার্ড ডিস্কে এক ধরনের প্রবলেম হয়। এই সমস্যাটা আমার জানা ছিল বিধায় আমি এটা করে নিতে পারেছি। আর আপনাদের কারো যদি এরকম হার্ড ডিস্কের সমস্যা হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা একটা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। আর যদি কোনো ধরনের সমস্যা থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। পরিশেষে এটাই বলবো, ভিডিওটি লাইক করে দিয়েন, কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হলো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের এই চ্যানেলটিতে আপনাদের এরকম নতুন নতুন বিভিন্ন ভিডিও আমরা করে থাকি। তো বন্ধুরা, পরিশেষে এটাই বলবো যে যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিন, কমেন্ট করে জানিয়ে দেন কেমন হলো। আর অবশ্যই কোনো ধরনের প্রবলেম যদি আপনারা ফেস করে থাকেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের চেষ্টা করব সেই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।